আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও চলে এসেছি লোকমা রেস্টুরেন্টে। কারণ লোকমা রেস্টুরেন্টে বারে, বারে আসার কারণই হচ্ছে তাদের যে বৈচিত্র্যময় যে খাবারগুলো সেগুলোর মানে টানই হচ্ছে মূলত বারবার চলে আসা। আমার কিন্তু তাদের রেস্টুরেন্টের সবগুলো খাবার ট্রাই করা হয়নি। আপনারা মেবি জানেন, যারা আমার নিয়মিত ব্লগগুলো দেখেন তারা জানেন যে আমি মোটামুটি একটা রেস্টুরেন্টে গেলে সবগুলো খাবারই কভার করার ট্রাই করি। তো লোকমার হচ্ছে এত বিশাল মানে খাবারের মেনু, তাদের এটার জন্য সবগুলো ট্রাই করা হয়নি, টেস্ট করা হয়নি। তো আজকে মূলত হচ্ছে আমি আপনাদের কাছে আমি কিন্তু অর্ডারটা দিয়ে দিয়েছি। তো এখন আপনাদের কাছে ভাবছি যে এখন শেয়ার করি যে আমি কি অর্ডার করেছি। আর আজকে মূলত হচ্ছে আমি মোটামুটি আমার ফ্যামিলি মেম্বার্স নিয়ে এসেছি। এটার জন্য হচ্ছে একটু বেশি অর্ডার করা। ওকে, তো এখন অ্যাপিটাইজারের মধ্যে হচ্ছে আমি যা নিচ্ছি, আপনারা মেবি আগের একটা ব্লগে দেখেছিলেন আমি হচ্ছে তাদের পেরি পেরি উইংস নিয়েছিলাম। আজকে হচ্ছে তাদের নিচ্ছি হচ্ছে হানি গ্লেজড উইংস। এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 200 টাকা। আর এর মধ্যে নিচে হচ্ছে সালাদ, তাদের লাইভ সালাদের স্টেশন। এটা হচ্ছে পার বোলের দাম হচ্ছে 180 টাকা। যদিও লাইভ তারা এখনো শুরু করেনি, তো এটার জন্য আপনাদের আমি দেখাতে পারছি না, সেটার জন্য সরি। আর এখানে হচ্ছে আমি নিয়েছি হচ্ছে কেবাব নিয়েছি তাদের। এর মধ্যে নিয়েছি হচ্ছে লোকমা স্পেশাল ডোনার যে কাবাব, এটার দাম হচ্ছে 250 টাকা। তারপরে হচ্ছে আমি মূলত আজকে এসেছি হচ্ছে তাদের কাবাব আইটেমগুলো ট্রাই করার জন্য। তো আমি তাদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে তাদের অ্যাকচুয়ালি বেস্ট কোনটা। তারা আমাকে জানিয়েছিল হচ্ছে তাদের বিফ শেক কাবাব, এটা হচ্ছে তাদের সবচেয়ে বেস্ট। এটার প্রাইস হচ্ছে 420 টাকা। আর হচ্ছে আমি মূলত এসেছি হচ্ছে আফগানি চিকেন কাবাবের জন্য, এটার দামও হচ্ছে 420। আর এটা কথা, এগুলো যতগুলো মানে প্রাইস দেখছেন বা যে কয়টা কাবাব আইটেম আছে সবগুলো কিন্তু 1:2। আর হচ্ছে আমি নিয়েছি হচ্ছে তাদের চিকেন টিক্কা মশালা, এটা হচ্ছে 340 টাকা। আর নান এন্ড পরোটার মধ্যে আমি নিয়েছি হচ্ছে তাদের লাচ্ছা পরোটা, এটা হচ্ছে 120 টাকা। তারা আমাকে জানালো যে তাদের লাচ্ছা পরোটা হচ্ছে স্পেশালি অনেক বেশি ভালো, কারণ হচ্ছে তারা এখানে কোনো তেলের নাকি কোনো ব্যবহার করে না, মানে তেল ছাড়াই তারা এটা ফ্রাই করে বা ভাজে। আর হচ্ছে নিয়েছিলাম হচ্ছে তাদের স্পেশাল যেটা, এটার প্রাইস হচ্ছে 90 টাকা। আর হচ্ছে মাসালা নান, এটার প্রাইস হচ্ছে 70 টাকা। এখান থেকে কিছু নেওয়া হয়নি। এরপরে হচ্ছে তাদের আমি পেজে দেখেছি তাদের বেন্টো ওয়ান, এটা আমি তাদের পেজে বেশ কয়েকবার দেখেছিলাম, কিন্তু আমি ভাবছি যে আমি বেন্টো ওয়ান ট্রাই করব না, বেন্টো থ্রি যেটা সেটা ট্রাই করব। কারণ হচ্ছে এখানে বেন্টো থ্রিটা ট্রাই করার মেন কারণ হচ্ছে মঙ্গোলিয়ান বিফ। এই মঙ্গোলিয়ান বিফটা অ্যাকচুয়ালি কেমন হয় সেটা আমার কখনো খাওয়া হয়নি, তো এটার জন্য ভাবলাম যে আমি এটা ট্রাই করব। এটার প্রাইস হচ্ছে 530 টাকা। আর শেকের মধ্যে আমি নিয়েছি হচ্ছে স্ট্রবেরি অ্যান্ড ক্রিম, এটা হচ্ছে 240 টাকা। আর নিয়েছি হচ্ছে লাইম মিন্ট, এটার প্রাইস হচ্ছে মকটেলসের মধ্যে নিয়েছি লাইম মিন্ট, এটার প্রাইস হচ্ছে 260 টাকা। ওকে, তো হচ্ছে আমার খাবার যেটা সেটা হচ্ছে হানি গ্লেজ যেটা উইংস সেটা, আর হচ্ছে তাদের ডোনার স্পেশাল ডোনার যেটা সেটা চলে এসেছে। তো আমি এখন এটা একটু টেস্ট করে দেব। এই হচ্ছে তাদের যেটা স্পেশাল ডোনার সেটা। এখানে তারা ভিতরে টপিংস হিসেবে দিয়েছে হচ্ছে চিকেন, ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম, গাজর, উপরে কিন্তু তারা বিট দিয়েছে। আর হচ্ছে তারা এখানে মাশরুম ইউজ করেছে। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, এটা টেস্ট আসলে অনেক ভালো। আমি বলবো যে এখানে আসলে এই আইটেমটা মানে মাস্ট ট্রাই করবেন। আমি এখন তাদের যে রেড সস যেটা তারা দিয়েছে আমি সেটার মধ্যে একটু ডিপ করে নিচ্ছি। তাদের যে স্পেশাল যে র্যাপ ডোনার যেটা সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এটা রেটিং আমি দিব হচ্ছে 9/10। তো এখন হচ্ছে আমি তাদের যে হানি গ্লেজড উইংস যেটা সেটা ট্রাই করব। একটা জিনিস দেখেন, মধু মানে হানি গ্লেজ যেহেতু এটা তো মধু দিয়ে করেছে, এই যে মধুটা বেশি যে আঠালো আর অনেক গরম, এটা লাইক আমার ধরতেও হচ্ছে। ওকে, তারা হচ্ছে হানি গ্লেজটার উপরে কিন্তু তারা সেসেমি সিডস ছিটিয়ে দিয়েছে বেশ ভালো পরিমাণে। প্রচুর গরম, এটা উপরে কিন্তু একটা ক্রিস্পি আর ভিতরে কিন্তু প্রচুর জুসি, অনেক জুসি আর খেতে ভীষণ মজা। যারা একটু মিষ্টি পছন্দ করেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন, কারণ যেহেতু হানি মিষ্টি, এটা উপরে মিষ্টি ভিতরে কিন্তু নর্মাল। মানে মশলার স্বাদটার জন্য আমি খুব একটা বুঝতে পারছি না, তারা মেবি ভিতরে খুব একটা মশলা ইউজ করেনি, একেবারে সাদা দেখা যাচ্ছে। বাট টেস্টটা অ্যাকচুয়ালি আসলে ডিফারেন্ট। আর আমি কখন হানি গ্লেজ ট্রাই করিনি, তো সেটার জন্য আমার কাছে আরো বেশি ভালো লাগছে। তো আমি বলবো যে এটা কিন্তু টাকা হিসেবে এটা আর হচ্ছে যে ডোনার, দুইটাই কিন্তু একদম অর্থিত একটা আইটেম। আপনারা আসলে অবশ্যই মাস্ট এই দুইটা আইটেম ট্রাই করবেন। বেন্টো বক্সটা হচ্ছে আমাদের চলে এসেছে। বেন্টো বক্সের মধ্যে হচ্ছে তারা একটা এগ ফ্রাইড রাইস হচ্ছে তারা দুইটা উইংস দিয়েছে।
2 পিস চিকেন উইংস, আর সাথে হচ্ছে একটা তারা ডাম্পলিং দিয়েছে। আর এখানে হচ্ছে তাদের স্পেশাল যে সালাদ সেটা আছে। আর তাদের যেটা মেইন, যেটার জন্য আমার নেওয়া, সেটা হচ্ছে যে মঙ্গোলিয়ান বিফ। তো এখন হচ্ছে আমি এগুলো টেস্ট করে জানাবো যে কোনটা অ্যাকচুয়ালি কেমন। এখন আমি টেস্ট করে দেখি, শুধু ফ্রাইড রাইসটা আমি টেস্ট করছি। এটা মোটামুটি ভালো, আর প্রচুর গরম। আমি তাদের ফ্রাইড রাইসটা হচ্ছে সালাদের সাথে একটু টেস্ট করে দেখছি, এটা দিয়ে খেয়ে দেখতেছি। তাদের সালাডের আগে আমি ট্রাই করছি, তারা সালাদে হচ্ছে প্লেন ইয়োগার্ট যেটা সেটা, আর হচ্ছে লেটিস আছে, এখানে শসা আছে, গাজর আছে। আর মানে তাদের ড্রেসিংটা সালাদের খুবই ভালো, মানে গার্নিশ যেটা দিয়ে করে সেটা খুব ভালো। এই বিফটা ট্রাই করব, আমি এটা আগে একটু খালি খেয়ে দেখতেছি। এটা এখানে তারা হচ্ছে ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে অনিয়ন দিয়ে। এই বিফটা অ্যাকচুয়ালি একটু স্পাইসি, হালকা একটু স্পাইসি। আমি এটা একটু রাইসের সাথে টেস্ট করে দেখতেছি, আর আমি স্পুন আজকে নেইনি। খাবো মঙ্গোলিয়ান যে বিফটা, এটা আসলে অনেক বেশি ভালো। ডাম্পলিং এর রিভিউ আমি এর আগে দিয়েছিলাম, হয়ে গেছে, বাট মানে প্রচুর তারা ভেতরে চিকেন ইউজ করেছে। ডাম্পলিংটাও ভালো। আমরা এখন তাদের হচ্ছে ক্রিসপি উইংস যেটা, সেটা খাচ্ছি। বাহিরে কিন্তু প্রচুর ক্রিস্পি, আর ভিতরে কিন্তু একদমই জুসি, মানে ভিতরে সুপার সফট আর বাইরে একটু ক্রিস্পি। ভালো লাগছে অ্যাকচুয়ালি। তাদের আমি যেই খাবারটাই নিচ্ছি সেটাতে আমি মানে একবারে মুগ্ধ হয়ে যাচ্ছি, লাইক এত ফ্রেশ। আর এখন হচ্ছে আমি তাদের সালাডটা ট্রাই করব। সালাডের লুকটা অনেক বেশি সুন্দর। এই সালাডটার টেস্ট মানে মোটামুটি কাছাকাছি সেম। তো এই হচ্ছে তাদের সালাদ, যেটা উপরে দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে বিট দিয়েছে, বাদাম দিয়েছে, আর হচ্ছে এখানে গাজর, শসা। আসলে ওই সালাদটা আর হচ্ছে এটা একেবারেই সেম, যদি আমি শুনেছি যে এখানে চিকেন দিয়েছে। হ্যাঁ, এই তো চিকেন, তারা বেশ ভালো পরিমাণে চিকেন দিয়েছে দেখা যাচ্ছে। তো এটা আসলে অনেক আমার কাছে বেশি ভালো লাগলো, যেহেতু চিকেন পাচ্ছি। আর এটা কিন্তু মেন ওইটার মতনই প্লেন এগোর দিয়ে করেছে। আর আমি বলবো যে যারা এখানে ডায়েটে আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই একটা ভালো একটা অপশন, কারণ সালাদটা এমনিতেই আমরা যেন অনেক হেলদি, আর আর অনেক বেশি টেস্টিও এটা। তো এই হচ্ছে আমাদের ৩টা যে কাবাব। ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিফ শিক, তারা সাজেস্ট করেছিল। তারপর হচ্ছে আফগানি চিকেন, আর তারপর হচ্ছে চিকেন টিক্কা। তো আমি হচ্ছে এখন যেটা নিচ্ছি সেটা হচ্ছে পারাঠা। আমি যেহেতু আফগানি চিকেনটা নিব, তো সেটার জন্য ভাবলাম যে পারাঠা যেটা সেটা দিয়েই খাই। আর পারাঠার যেটা বিশেষ সত্য সেটা হচ্ছে যে তারা বলেছিল অ্যাকচুয়ালি তেল ছাড়া তারা করবে। আসলেই দেখেন আমার হাত, মানে কোনোই তেল নাই। তো এখন হচ্ছে আমি আফগানি চিকেনটা দিয়ে খেয়ে দেখছি। আর আফগানি চিকেনের উপরে কিন্তু তারা প্রচুর বাদাম দিয়েছে, আর বিট, গাজর এগুলো উপরে মানে ঝুরি ঝুরি করে দিয়েছে। তো এই তো চিকেনটা আমি এখন ছিঁড়ছি। চিকেনটা আসলে খুবই জুসি, মানে অনেক বেশি সফট। ওয়াও, এইটার টেস্ট আসলে অনেক বেশি মজা। আর আমার কাছে যেটা মনে হয় এটার জন্যই তারা না আমাকে যে চিকেন মালাইটা অ্যাকচুয়ালি সাজেস্ট করেনি, কারণ এই আফগানি চিকেন আর হচ্ছে চিকেন মালাইটা কিন্তু একটু সেম টেস্টেরই। তো আমার কাছে এটা এটা খুবই খুবই ভালো লাগছে। আর এখানে কিন্তু 4 পিস ছিল, মানে যেটা 2 জনের জন্য একদম পারফেক্ট। আর এই পারাঠার সাথে আমার কাছে এটাই বেশি ভালো লাগলো, অনেক বেশি, আসলেই অনেক বেশি ভালো ছিল এটা। আমি এখন একটু খালি খেয়ে দেখছি, মানে মনে হচ্ছে যে একটা গুঁড়া দুধের একটা স্মেল, আর মানে অনেক বেশি একটা মানে রিফ্রেশিং এর একটা ব্যাপার, কেন জানি মানে রিফ্রেশিং তো জিনিসগুলো জুস টুস খেলে লাগে, বাট এই চিকেনটা খেতেও আমার এত বেশি ভালো লাগছে, লাইক অনেক বেশি। আর চিকেনের সাইজগুলোও কিন্তু অনেক বড়, মানে ছোট না কিন্তু। সো 2 জনের জন্য একেবারে আমি বলবো যে অনেক বেশিই হয়ে যাবে। তো নেক্সট আমি ভাবতেছি যে কোন পরোটাটা নেব। তো এখন আমি হচ্ছে মূলত এই যে চিজ নান যেটা ছিল তাদের, সেটা নিয়েছি।
চিজ নানটা কিন্তু আমার কাছে লাইক খুব একটা সফট লাগছে না, একটু শক্ত লাগছে। মানে একদম যে তুলতুলে নরম নান ঠিক সেরকম না। আর উপরে কিন্তু প্রচুর চিজ আছে, এটার জন্য আমি ভাবছি যে খালি এক কামড় খেয়ে দেখি। তো আমার কাছে এটা এটা ভালোই লেগেছে, খারাপ না। তো আমি কিন্তু তাদের এই চিজ নান দিয়ে কিন্তু আমি হচ্ছে শিক কাবাবটা মানে বিফ শিক যেটা সেটা খাবো। বিফ শিকটা অ্যাকচুয়ালি একেবারেই নরম, মানে তুলতুলে নরম। আর আসলে আমি এরকম বিফ শিক মানে চেহারা মানে বিফ শিকের চেহারা এরকম এরকম না আমি কখনো খাইনি। লাইক বিফ শিকগুলো একটু আমাদের মানে স্পেশালি বগুড়া বা ঢাকাতেও বিফ শিকগুলো না এরকম লুকসটা এরকম হয় না, এটা অ্যাকচুয়ালি ডিফারেন্ট। আর মুখে দিতে জাস্ট মনে হচ্ছে যে একদম গলে যাচ্ছে, লাইক এত নরম। আপনারা দেখেন, আমি আমি যে কেটে দেখাচ্ছি, লাইক ছুরি না বসাতেই মানে কেটে যাচ্ছে, এত নরম এত নরম। আর আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তবে হ্যাঁ, এটা ঠিক যে এটা আসলে লবণটা একটু বেশি, কিন্তু সেটা নানের সাথে খেলে না মানে লবণটা ব্যালেন্সড হয়ে যায়। বাট খালি বিফ শিকটা হচ্ছে আমার কাছে একটু লবণের পরিমাণটা একটু বেশি লেগেছে। তো এখন হচ্ছে আমি তাদের যে স্পাইসি যেই নান সেই স্পাইসি নানটা নিচ্ছি। মানে মাসালা নান যেটা তাদের, এই মাসালা নানটা দিয়ে আমি ভাবছি হচ্ছে তাদের যে চিকেন টিক্কা যেটা আমি সেটা খাবো। উপরে দেখতে পাচ্ছেন যে এখানে লাইক এটা একটু মশলা দেওয়া, বা চিলি ফ্লেক্সও দেওয়া, আর সাথে হচ্ছে ধনে পাতা। তো এখন হচ্ছে আমি তাদের এটা একটু খালি একটু খেয়ে দেখব। এটাও কিছুটা একটু শক্ত লাগছে, মানে একটু ড্রাই। এটা আসলে মানে অনেকটাই স্পাইসি ছিল, মানে আমার কাছে বেশ ঝাল লাগছে এটা। তো এখন হচ্ছে আমি তাদের এই নান দিয়ে হচ্ছে চিকেন টিক্কাটা আমি খাবো। আর মাসালা চিকেন যেটা টিক্কা সেটা চিকেন যেটা টিক্কা সেটা হচ্ছে মানে দেখতে এরকম লাল, কিন্তু আসলে এটা কিন্তু মশলার লাল। কিন্তু তাও এটাও কিন্তু কিছুটা একটু স্পাইসি, মানে এই দুইটাই হচ্ছে স্পাইসি, মোটামুটি বেশ খানিকটাই ঝাল। যারা কিনা একটু ঝাল পছন্দ করেন তাদের জন্য আমি বলবো যে আপনারা তাদের এই যে মাসালা যে নান সেটা আর হচ্ছে চিকেন টিক্কা এইটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এটাও খুব জুসি, আর মানে পরিমাণও দুইজনের জন্য আমি বলবো একদম ঠিক আছে। আমার কাছে ওভারঅল এটাও খারাপ লাগেনি, কিন্তু আমি তো ঝাল পার্সোনালি পছন্দ করি না, মানে খেতে পারি না। তো সেটার জন্য আমার কাছে এটা একটু কম ভালো লেগেছে। বাট এমনিতে কিন্তু টেস্ট ভালো, কারণ আমি ঝাল নিতে পারি না, সেটার জন্য জাস্ট। তো এখন হচ্ছে আমি ওভারঅলে আসি। আপনারা এই যে আমার সাজানো দেখেই বুঝতে পারছেন, মানে আমি আসলে এইভাবেই সাজিয়েছিলাম, কিন্তু লাকিলি কেন জানি ওরকমভাবেই মানে টেস্টের দিক দিয়েও আসছে। লাইক এমনিতে যদি আমাকে বলা হয় যে সব মিলে ওভারঅল টেস্ট কত, তাহলে আমি বলবো যে কাবাব আইটেমে আমি 9 দিব। কিন্তু যদি আমার কাছে মানে কোনটা বেশি ভালো লেগেছে, তাহলে আমি বলবো হচ্ছে তাদের বিফ শিকটা ভালো ছিল, তারা স্পেশালি যেহেতু সাজেস্ট করেছে। কিন্তু আমার কাছে এটার যেহেতু লবণটা একটু বেশি লেগেছে, তাই আমার কাছে সব কিছু ওভারঅল একদম মিলে আমার কাছে পারফেক্ট লেগেছে হচ্ছে আফগানি চিকেন। তো আফগানি চিকেনটাকে আমি ফার্স্টে রাখবো, তারপর হচ্ছে বিফ। কিন্তু বিফটা আসলে অনেক মজা, কিন্তু ওই যে লবণটা যেহেতু একটু বেশি ছিল, তো এটার জন্য আমি এটা সেকেন্ডে রাখবো। এটার রেটিং আমি 9 দিব। আর হচ্ছে আফগানি সেটাও আমি 9 দিব। আর যেটা হচ্ছে তাদের চিকেন টিক্কা সেটা একটু স্পাইসি, আমি একটু স্পাইসি কম খেতে পারি, তো এটার জন্য আমি এটা দিব হচ্ছে 8.5। আর হচ্ছে নানের মধ্যে আমি কিন্তু নানগুলো একটু আনকমন নিয়েছিলাম, মানে যেগুলো কিনা সচরাচর পাওয়া যায় না রেস্টুরেন্টগুলোতে। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কিন্তু তাদের পারাঠাটা, তো ওইটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তারপর হচ্ছে চিজ নান যেটা সেটা। আর তারপর হচ্ছে তাদের মাসালা নান, যেহেতু আমি একটু ঝাল একটু কম খেতে পছন্দ করি, এটার জন্য আমি ওইটা সবার লাস্টে দিলাম। তো ওভারঅল রেটিং আমি 9 দেব। তো আমাদের হচ্ছে লাইম মিন্ট সেটা চলে এসেছে, একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। তার উপরে হচ্ছে একটা লেমনের একটা ডেকোরেশনের জন্য দিয়েছে, লেমন আর হচ্ছে একটা পুদিনা মানে মিন্ট। এই ড্রিঙ্কসটা লাইক মকটেলসটা হচ্ছে প্রচুর রিফ্রেশিং। আর এটাতে অ্যাকচুয়ালি মিন্টটা খুব বেশি ইউজ করেছে, আর তার সাথে মেবি তারা কোনো বিট লবণ বা সল্ট টাইপের কোনো একটা কিছু ইউজ করেছে। তো সব কিছুর কম্বিনেশন মিলে আমার কাছে বেশ ভালো লেগেছে। এটার রেটিংস আমি দিব হচ্ছে 9। তাদের যে চকলেট কুকি সেটা হচ্ছে মাত্র দিল। আর হচ্ছে আমার ছিল হচ্ছে স্ট্রবেরি অ্যান্ড ক্রিম শেক ছিল। তো চকলেট কুকি যেহেতু এখন দিল, তো আগে আমি ফার্স্ট এটা ট্রাই করতেছি। তারা উপরে কিন্তু মেইনলি হচ্ছে একটা হুইপ ক্রিম দিয়েছে, আর হচ্ছে যেহেতু নাম ছিল চকলেট কুকি, তাই কোনো একটা কুকিজ হচ্ছে জাস্ট তারা স্প্রেড করে দিয়েছে। আর হচ্ছে উপরে হচ্ছে চকলেট সিরাপ আছে। তো এখন হচ্ছে আমি এটা টেস্ট করে দেখছি।
এটা আমার কাছে লাইক সুগারের পরিমাণ ভেতরে একদম ব্যালেন্সড, আর হচ্ছে ভেতরে যে লিকুইড সেটার থিকনেসটা কিন্তু মানে বেশ ভালোই। তো এটা রেটিং আমি দিব হচ্ছে এটাও 9। আর এটা কিন্তু মিষ্টির পরিমাণটা খুবই ব্যালেন্সড, আর কেউ যদি চান তো আর একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এটা হচ্ছে তাদের স্ট্রবেরি অ্যান্ড ক্রিম শেক। তো এটা হচ্ছে মাত্র দিয়ে গেল, মোটামুটি অন্যগুলো খাওয়া শেষ। এটাতে হচ্ছে সুগারের পরিমাণটা একটু বেশি, আর এটা কিন্তু হচ্ছে চকলেটেটার থেকে এটার হচ্ছে থিকনেসটা একটু কম। বাট স্ট্রবেরি হচ্ছে একটা ভালো স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। তো আমার কাছে তিনটার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে তাদের চকলেটেরটা, তারপরে হচ্ছে এটা, তারপর হচ্ছে মিন্ট। তো আমি এটা রেটিং দিব হচ্ছে 8.5, আর ওইটা ছিল হচ্ছে 9, আর এটা হচ্ছে 8। বিকজ এইটাতে আমার কি বলে সল্টের পরিমাণটা কিছুটা বেশি লেগেছে। সো এটা যদি তারা ব্যালেন্স করতে পারে তাহলে আমার মনে হয় যে এটা অনেক, বাট এটা রিফ্রেশিং অনেক বেশি। তো লোকমার থেকে হচ্ছে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেল আর পেজে হচ্ছে অনেক বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।